ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শর্মিষ্ঠা কুকিং চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি বকফুলের দারুণ স্বাদে একটি রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। দেখে নিন কীভাবে আমি এই পকোড়াটা বানাই। দারুণ স্বাদের এই বকফুলের রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একদম টাটকা টাটকা গাছ থেকে পেড়ে নিয়েছি বকফুল। এবার বকফুলটা আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। বকফুলের এখানটা একটা শক্ত যে অংশটা থাকে সেটাকে আমি এই যে অংশটাকে বাদ দিয়ে দিতে হবে। এটা বাদ দিয়ে এইভাবে গোটা অবস্থা তো আমরা বড়টা খাই। এবার আমি আজকে যেটা করব, পুরো কুচিয়ে করব আর পুরো পাপড়িটা আমি নেব। সবুজ শক্ত অংশটাকেও আমি বাদ দিয়ে দেব। এভাবে শক্ত অংশটা এবং সবুজ শক্ত অংশটা বাদ দিয়ে শুধু পাপড়িটাই নেব। এখানে পাপড়িগুলো আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, এবার ধুয়ে নেব। এবার এই যে ফুলের পাপড়িগুলো আমি ধুয়ে নিয়েছি, কুচিয়ে নেব। এভাবে কুচিয়ে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি এখানে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি কুচিয়ে নেব। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো এখানে লঙ্কাটা দেবেন, যে যেমন খান। এখানে আমি 3টে লঙ্কা নিয়েছি। আর লাগবে এখানে আমার একটু চালের গুঁড়ো আর বেসন। এবার মেখে নেব। এখানে একটা বোলের মধ্যে আমি কুচানো ফুলগুলো নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো এখানে আমি 3 টিস্পুন দিয়ে দিলাম। এবার বেসনটা দেব। বেসনের পরিমাণটা একটু বেশি দেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটু চিনি আর দিয়ে দেব লঙ্কা কুচি। হাতের সাহায্যে এটা আমি ভালোভাবে মেখে নেব। এটা মেখে নিয়েছি। এর মধ্যে এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে আমি কুচিয়ে নিয়েছি। এর মধ্যে একটু সামান্য জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব আর একটু বেসন। এবার ভালোভাবে এটাকে মেখে নেব। এখানে আমি একদমই ভালোভাবে মেখে নিয়েছি। এটা আমার একদমই রেডি হয়ে গেছে। এবার ভাজতে হবে। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে তেলটা আমার গরম হয়ে গেছে। এর মধ্যে একে একে দিয়ে দেব
এভাবে ছোট ছোট করে আমি বানিয়ে নেব। একে একে উল্টে দেব। পকোড়াগুলো কি ব্রাউন কালার হয়ে এসছে, এবার আমি উঠিয়ে নেব। এখানে আমার পকোড়াগুলো একদমই রেডি হয়ে গেছে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তাহলেই সবার আগে নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।